চট্টগ্রাম নগরীর ঐতিহ্যবাহী এআর আলী খান সওদাগর পরিবারের সদস্য ঈসা খান। আমরা 5 ভাই একসাথে থাকি, যৌথ পরিবার। ব্যবসার পাশাপাশি বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে নিজেদের সম্পৃক্ত রাখেন এ পরিবারের সদস্যরা। আমি একজন ব্যবসায়ী, পাশাপাশি আমি একজন ফটোগ্রাফার হিসেবে কাজ করি। দেশে এবং দেশের বাইরে থেকে আমার আন্তর্জাতিক পুরস্কারও রয়েছে। আমার একটি সংগঠন আছে। সারাদিন ব্যস্ততার মধ্যে যাই, ব্যবসায়িক কাজে, সামাজিক কাজে, সাংগঠনিক কাজে। পরিবারের সদস্যদের কমফোর্টনেস তৈরিতে এ ঘরের বিশ্বস্ত সঙ্গী ওয়ালটন এয়ার কন্ডিশনার। মায়ের জন্য, ভাইয়ের জন্য, নিজের জন্য টোটালি 4টা এসি ইউজ করছি ওয়ালটনের। আমরা ওয়ালটন এসি ব্যবহার করি যাতে আমাদের ফ্যামিলি মেম্বার খুব আরামে থাকে। ওয়ালটন এসির আরামদায়ক বাতাস আমাদের ফ্যামিলি বন্ডিংকে ভালো রাখে। বর্তমানে আমি নিজেও যেটা ইউজ করছি ইনভার্টার। যখন বাড়ি থেকে বাসায় আসি তখন এসির হাওয়াটা প্রয়োজন হয়, তখন রিমোটের যে টার্বো বটনটা আছে সাথে সাথে টিপ দিলেই রুমটা দ্রুত ঠান্ডা হয়ে যায়, তখন খুব ভালো লাগে। ওয়ালটন এসি আন্তর্জাতিকভাবে সব জায়গায় ব্যবহার হচ্ছে, এটা আমার গর্বের বিষয়। চিটাঙ্গে বাজার হতাহয়ের ব্যাক করে ওয়ালটন ব্যবহার করিবেন, ওয়ালটনের সাথে তাকিবেন, ওয়ালটনের বাতাস খাইবেন, এসির বাতাস ইয়ার আমি ব্যাক কোনো তার হামানা করি। ধন্যবাদ। দেশের আপাময় মানুষের নিত্যদিনের ব্যস্ততায় স্বস্তি এনে দিতে এভাবেই বিশ্বস্ত সঙ্গী হয়ে উঠছে ওয়ালটন এয়ার কন্ডিশনার।